কেউ কথা রাখেনি। ঠিক আছে। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনীর গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রাভোগ অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর ফিরে এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝে নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা ওই ঘরের ছাদ ফুঁড়ে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমাকে 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। একটাও রয়্যাল গুলি কিনতে পাইনি কখনো। লাঠি লজেস দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিকারিদের গেটে দাঁড়িয়ে দেখেছিলাম ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফস্য রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমায় দেখে তারা তাকায়নি। বাবা আমার কাছে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা দেখায়নি কিছুই, সেই লাঠি লজে, সেই রাস উৎসব। বুকের মধ্যে সুগন্ধি রুমালে রেখে বরুণা বলেছিল, যেদিন আমাকে সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকের মধ্যে ওই রকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য হাতের মুঠোয় প্রাণ নিয়েছি। দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি, তবুও কথা রাখিনি। বরুণা, সে যে কোন নারী, তার বুকে শুধু মাংসের গন্ধ। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। নমস্কার। ভালো লাগছে? আপনাদের ভালো লাগছে? আর একটা বলবো, সময় নেই। আফ্রিকার রবীন্দ্রনাথ ঠাকুর, অভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে করছিল বিধ্বস্ত, তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্ধ সমুদ্রের বাহক প্রাচীর ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেলে তোমাকে। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়। কৃপণ আলোর অন্তপুরে, সেখানে নিবিড় অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। চিনছিলে জল স্থল আকাশের দূরভেদ সংকেত। প্রকৃতির দৃষ্টি অধীর জাদুমন্ত্র জাগছিল তোমার চেতনা তৃণবনে। বিদ্রুপ করেছিলে ভীষণকে, বিরূপের ছদ্মবেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে। আপনাকে উগ্র করি বিভীষিকার প্রচণ্ড মহিমায়, তাণ্ডবের দুদুম ভিনাতে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লওয়ার হাত কড়ি নিয়ে। নাক যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে, এলো মানুষ ধরার দল। গর্বে অন্ধ যারা তোমার সূর্য হারার নেচ্ছে। সভ্যের বড় লোভ নগ্ন করল আপন নির্লজ্জ মানসিকতা। তোমার ভাষাহীন ক্রন্দন বাষ্পাকুল অরণ্যের পথে। পঙ্কিল হলো ধলি তোমার রক্তে অশ্রিত মিশে। বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালের সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে যখন বেজে উঠছিল সুন্দরে আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে পদস্কাল, সন্ধ্যা বাতাসে রুদ্ধশ্বাস, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। আসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যায় শেষ রশ্মি পথে। দাঁড়াও মানহারা মানবের দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র ফলবের মধ্যে সেই হোক তোমার শেষ পুণ্যবাণী। নমস্কার।